হ্যালো আসসালামু আলাইকুম গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল এন্ড নিউ ভিডিও। আজকে কিন্তু আপনাদের সামনে একটি 20 হর্স পাওয়ার ইঞ্জিন নিয়ে হাজির হয়ে গেলাম। এটি হলো ডিএফ কোম্পানির একটি 20 হর্স পাওয়ার ইঞ্জিন এবং এটি হলো 23-10 মডেল একটি ইঞ্জিন। এটা কিন্তু একদমই নতুনের মতো আছে। এটা নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো, তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে ইঞ্জিনটা দেখতে পারতেছেন এটি হলো একটি ডিএফ কোম্পানির 1110 মডেলের অর্থাৎ 20 হর্স পাওয়ারের একটি ইঞ্জিন। আর এটা কিন্তু 23-10 মডেল একটি ইঞ্জিন। এটা কিন্তু একদমই ফ্রেশ আছে, মাত্র মনে হয় 3-4 দিন চালানো হয়েছে, একদমই নতুনের মতো আছে। আপনাদেরকে প্রথমে সাউন্ড কোয়ালিটিটা শোনাই। আর ইঞ্জিনটা কিন্তু গতকালকে রাত্রে আসছিল, ওই সময় কিন্তু আমরা স্টার্ট দিয়ে ভিডিওটা করছিলাম। ওইটা হয়তো আপনারা ভালোভাবে হয়তো দেখতে পারবেন না, কারণ ওইটা সন্ধ্যার সময় ভিডিওটা করছিলাম। তাহলে চলুন আগে আপনাদেরকে স্টার্ট দিয়ে সাউন্ড কোয়ালিটিটা শোনাই, তারপর আপনাদেরকে দামটা জানিয়ে দিব। গাইস, আপনারা তো দেখতেই পারলেন ইঞ্জিনটার সাউন্ড কোয়ালিটি কিন্তু একদম নতুনের মতোই রয়েছে, এখনো কিন্তু কোনো সাউন্ড চেঞ্জ হয় নাই। আর আপনারা দেখতে পাচ্ছেন ইঞ্জিনের বডির কালারটা কিন্তু একদমই ফ্রেশ। আর আমি এত কিছু বলবো না, আজকে আপনারাই ভালোভাবে দেখে নেন যে ইঞ্জিনটা কতটা ফ্রেশ। এরকম ইঞ্জিন কিন্তু খুব সচরাচর পাওয়া যায় না, একদমই কম পাওয়া যায়। এটা কিন্তু একদম ইউজ হয়েছে না বললেই চলে গাইস, আপনারা দেখলেই হয়তো বুঝতে পারবেন। এখনো কিন্তু কোনো কিছু খোলা হয় নাই, হেড খোলা হয় নাই, সাইড কভার খোলা হয় নাই। গাইস, আপনারা যদি ভালোভাবে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে ইঞ্জিনটা কতটা ফ্রেশ, একদমই কিন্তু নতুনের মতো আছে। যারা নতুন ইঞ্জিন কিনতে চাচ্ছেন তারা কিন্তু এই ইঞ্জিনটা নিতে পারেন। এটা কিন্তু নতুন ইঞ্জিন যেরকম সার্ভিস দিবে এটাও কিন্তু ঠিক সেরকমই সার্ভিস দিবে। আর আপনাদের কিন্তু কিছু টাকা সেভ হবে। আর এই ইঞ্জিনটা কিন্তু আপনাদের কাছ থেকে আমি রাখবো হচ্ছে 30,000 টাকা। 30,000 টাকা হলে পরে কিন্তু আপনারা এই ইঞ্জিনটা বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু খুব সহজে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু নিতে পারবেন। আর তাছাড়াও কিন্তু আপনারা যদি চান সরাসরি দেখে নিতে, সেক্ষেত্রে কিন্তু আমাদের দোকানে আপনারা চলে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হলো কিশোরগঞ্জ সদর। আপনারা কিশোরগঞ্জ এসে আমাকে ফোন দিলেই হবে, আপনাদেরকে গিয়ে আমি রিসিভ করে নিয়ে আসবো। গাইস, এই ইঞ্জিনটা কিন্তু দেখতে পারতেছেন এখনো কিন্তু হেডও খোলা হয় নাই, নজেল বডিও খোলা হয় নাই, সবকিছু কিন্তু এখনো অরিজিনাল আছে। এটা কিন্তু আমার মনে হয় সর্বোচ্চ 1 সপ্তাহ বা 10 দিন এরকম চালানো হয়েছে। আপনাদের যাদের প্রয়োজন একটা নতুনের মতো ইঞ্জিন খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই ইঞ্জিনটা আপনার যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারেন। আর তাছাড়াও কিন্তু সব ধরনের ইঞ্জিন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনাদের যে কোনো ইঞ্জিন প্রয়োজন হয় আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। গাইস, আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করলে হবে কি, আমরা ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আসসালামু আলাইকুম।